जाने मेरी जाने मन बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे जानो मेरी जाने मन ভাইরাল গানের গায়ক সহদেবকে সংবর্ধনা দিলেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। সোশ্যাল মিডিয়া খুললে একটাই গান বেজে চলেছে, জানো মেরি জানেমান বচপন কা প্যার। আর সম্প্রতি ভাইরাল হওয়া এই গানের গায়ককে এবার সংবর্ধনা দিলেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল। সবেমাত্র পঞ্চম শ্রেণীতে উঠেছে সহদেব সাং, আর এইটুকু বয়সেই শৈশবের প্রেমের গান গেয়ে ভাইরাল হয়ে গিয়েছে রাতারাতি। নেট মাধ্যমে ভাইরাল হওয়া 25 সেকেন্ডের সেই ভিডিওতে দেখা গেছে স্কুলের ইউনিফর্ম পরে সহদেব গাইছে জানো মেরি জানেমান। গানটি নেট মাধ্যমে প্রকাশ হওয়ার নিমেষের মধ্যে ভাইরাল হয়ে যায়। এমনকি তার গান শুনে তাকে আমন্ত্রণও জানিয়ে ফেলেছেন বলিউডের জনপ্রিয় গায়ক বাদশা। জানো মেরি জানেমান গানটির মূল স্রষ্টা গুজরাটি গায়ক কমলেশ বড়ুট। গানটির মূল বিষয়বস্তু হল শৈশবের প্রেমিকা যাতে বড় হয়ে প্রেমিককে ভুলে না যায়, সেই আর্জি জানিয়ে এই গান। আর এবার প্রেমের এই গানই যখন শোনা গেল ছোট্ট একটি বাচ্চার কণ্ঠে, তা নিয়ে মাতামাতি শুরু করে দেয় নেটাগরিকদের একাংশ। গানটি ভাইরাল হওয়ার পর তা শোনেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল। আর সেই গানে মুগ্ধ হয়েই পঞ্চম শ্রেণীর ছাত্র সহদেবকে সংবর্ধনা দেওয়ার কথাও ভেবেছেন তিনি। এমনকি সংবর্ধনা দেওয়ার সময় একরত্তি সেই ছেলের কণ্ঠে ওই গানও শুনতে চেয়েছেন তিনি। নতুন নতুন ভিডিও পেতে জানতে চাই টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।